আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাজমুল ইসলাম। আজকে আমরা শিখব ক্যামতাসিয়া দিয়ে কিভাবে ভিডিওর অডিও রিমুভ করবেন। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা ক্যামতাসিয়া অ্যাপটি ওপেন করব। ক্যামতাসিয়া অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে লেখা আসবে নিউ প্রজেক্ট, নিউ রেকর্ডিং, ওপেন প্রজেক্ট। তো আমরা নিউ প্রজেক্টে চলে যাব। প্রজেক্টটি ওপেন হতে একটু সময় নেবে। তো প্রজেক্টটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা প্লাস আইকনের উপরে ক্লিক করব। প্লাস আইকনের উপরে ক্লিক করে এখানে ইম্পোর্ট মিডিয়ার উপরে ক্লিক করে আমরা যে ফাইলটার অডিও রিমুভ করব সেই ফাইলটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটা এখান থেকে টেনে এনে প্রথম লেয়ারের উপরে ছেড়ে দিব। প্রথম লেয়ারের উপরে ছেড়ে দিলে এখানে আমাদের ভিডিওর যে সাউন্ডটা কিন্তু আমাদের শো করতেছে। তো আমি একটু ভিডিওটা প্লে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব খুব সহজেই একটি এই ভিডিওটার আমরা সাউন্ড কিভাবে ডিলিট করব। তো সাউন্ড ডিলিট করার আগে একটা কথা বলে নিই। দেখেন, এই ভিডিওতে আমার অনেকগুলো প্রবলেম ফেস হয়েছে। সেক্ষেত্রে আমি যখন ভিডিও রেকর্ড করছি আমার সাউন্ডগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে। একটা বেশি শব্দ হয়েছে, একটা কম শব্দ হয়েছে। তো এই বেশি কম শব্দগুলো আমরা কিভাবে এক লেভেলে ম্যাচিং করা যায়, তো সেক্ষেত্রে আমাদের করতে হবে মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখানে এডিট অডিওর উপরে ক্লিক করে আমরা এখানে ক্লিক করব। তারপরে এখানে ক্লিক করব। তারপরে আমরা এখানে আরেক ক্লিক করে আমাদের এটা একটু উপরের দিকে এখানে কিন্তু 100 দেওয়া আছে, আমরা এখানে 300 বা 400 দিয়ে দিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এগুলোর সাথে যেভাবে যতটুকু দিলে ম্যাচিং হয় আমরা ততটুকু দিয়ে নেব। তো আজকে আমাদের ভিডিওটা এটা না, আমাদের ভিডিওটা হলো কিভাবে অডিও রিমুভ করব। তো আমরা চলে যাই কিভাবে অডিও রিমুভ করব। তো সেক্ষেত্রে আমাদের অডিওটা আগে সেপারেট করে নিতে হবে। তো আমরা সেক্ষেত্রে চলে যাব সেপারেট অডিও অ্যান্ড ভিডিও। তো আমরা এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সেপারেট অডিও এবং ভিডিও, অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে, ভিডিওটা আলাদা হয়ে গেছে। তো আমরা অডিওটার উপরে ক্লিক করব। অডিওটার উপরে ক্লিক করে এখানে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের ডিলিট অপশনটা এসে গেছে। তো আমরা ডিলিটের উপরে যদি এখন ক্লিক করি তাহলে ডিলিট হয়ে যাবে। তো আমরা এখন ডিলিটের উপরে ক্লিক করে দেখি। তো বন্ধুরা ডিলিটের উপরে ক্লিক করে একদম ডিলিট হয়ে গেছে। এখানে শুধু আমার ভিডিওটাই আছে। আমি আবার ভিডিওটা প্লে করি। এখানে কিন্তু কোনোই সাউন্ড নাই। সেক্ষেত্রে যদি আমি অন্য কোনো সাউন্ড এখানে অ্যাড করতে চাই তাহলে কিন্তু অ্যাড করতে পারবো। সেক্ষেত্রে আবার আমার প্লাস আইকনের উপরে ক্লিক করতে হবে। প্লাস আইকনের উপরে ক্লিক করে এখানে কিন্তু আমি সাউন্ড অ্যাড করে নিতে পারবো। তো বন্ধুরা আমরা শিখে ফেললাম কিভাবে যে কোনো ভিডিওর সাউন্ড ক্যামতাসিয়া দিয়া রিমুভ করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।